আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল লাভলি হোসেন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আরেকটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করি সবাই ভালো লাগবে। এখানে আমি চিকেনের থাই পেস্টে মেরিনেট করে দিলাম, তন্দুরি পাউডার, ইয়াগর্ট, লেবুর রস দিলাম, তো মাস্টার অয়েল দিলাম, সব কিছু দিয়ে মেরিনেট করিয়া তো এয়ার ফ্রায়ার মধ্যে আড়াইলাম আমি 25 মিনিটও লাগে। এই সাইডে দিয়ে আমি মশলাটা কষাইলাম, 3টা অনিয়ন দিয়েছি, গার্লিক জিঞ্জার দিলাম 1 কিউব হরি, তারপরে 1 টেবিল স্পুন হলদি পাউডার, 1 টেবিল স্পুন মিক্স কারি পাউডার, 1 টেবিল স্পুন গরম মশলা পাউডার, আর 1 টিস্পুন দিলাম তন্দুরি পাউডার, আর হাফ টিস্পুন চিলি পাউডার, আর অল্প একটু ফুল জয়ত্রী দিছি, দিয়ে মশলাটা টমেটো দিলাম 3টা, দিয়ে মশলাটা কষাই লাইলাম। মশলাটা কষানো হওয়ার পরে তো এখানে আমি এগুলা তন্দুরি পিস এগুলা ছোটো ছোটো করে হাটিয়ে নিচে গিয়ে নিয়ে তো আমি মশলার মাঝে দিলাইলাম, দিয়া ভালো করে নাড়িয়া রাখি দিছি। তো এখন আস্তে আস্তে হয়ে যায়। তো আজকে আমি চিকেন রোল মালাইমু, তো এগুলা দিই তো আমার রান্না হয়ে যায়। এখন ধনিয়া পাতা দিলাইমু আর রেড পেপার গ্রিন চিলি এগুলা দিয়া, গ্রিন পেপার দিয়া তো নামাইলাইমু। অনেক মজার হয়েছিল ইটা পুর। তো এটা রেডি হয়ে লাইলাম। তো আমি যেদিন করছি এদিন আর করছি না, এর পরের দিন করছি। চাপানোর 1 পিস লইছি, আমি কিভাবে বাইস করলাম তো আমি দেখাই নিলাম। তো আমি দুইভাবে করবো, তো আমার লাগে ওরকম করে করলে ইজি হয়, তো আমি ওরকম করি। তো আমি ফুটটা দিলাম, এক সাইড প্রথমে বন্ধ করে নিলাম, তারপরে পুরটা দিয়া তারপর ওটার উপরে দিয়ে আমি তো আমি যেভাবে করি সবসময়, তো আমি ওরকম করেও দেখালাম। আশা করি সবার ভালো লাগবো, আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, সবার সাথে থাকবা আর একবার ট্রাই করে দেখবা, অনেক মজার হয় এগুলা। তন্দুরি মালাইয়া এগুলা স্প্রিং রোল মালাইলে অনেক মজার হয়, তো চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি এভাবে করিয়ে নিলাম কি, অনেক সুন্দর করে হয়েছে আর অনেক মজার হয় এগুলা। তো আমি রামাদানও লাগি মালাইয়া নিলাম। তো আর বেশি ভিডিও একটা দেওয়া হয় না, তো যতটুকু পারি দিলাম, বেশি লম্বা করে চাইলাম না দিতাম। তো আমি রেডি করে নিলাম কি, তো একটা করে সকলটা করে লাইমো, আমি কীভাবে বাজ দিয়ে ওটা তো দেখাইলাম। তো সবাই জানেন, যারা জানেন না তারা একবার ট্রাই করে দেখবা। তো খুব সুন্দর করে হয়েছে। তো আমি একটা পুরা পাট মালাই লাইছি, তো এইভাবে আমি হরিয়া নিম কি। তো আমি দুইভাবে দেখাইলাম, চাইলে ওরকম করে করতে পারেন। আর আমি এক ব্রাশ করে নিলাম কি, আর অনেক আসন গ্লু মালাইন ময়দা দিয়া, তো আর আমি ময়দা দিই না, আমি সবসময় এক দিয়ে করি, আমার কাছে ভালো লাগে। এগুলো একটা নাইস একটা স্মেল করে, যেসব ফ্রাই করবা আর কালারও খুব সুন্দর করে হয়। তো আমি এক দিয়ে করি, এভাবেও করতে পারবা, এভাবেও বাইক দিলে খুব সুন্দর হয়। তো দুই রকম করে আমি দেখাইলাম, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। অনেক সুন্দর হয়েছিল, অনেক মজারও হয় এগুলা। তো আমি রেডি করে নিলাম। তো আশা করি সবার ভালো লাগবো, আর ভালো লাগলে লাইক দিতে বলবেন না, সবার সাথে থাকবা। তো আজকের ভিডিওটা এগুলো নিউ আসছিল, আশা করি সবার ভালো লাগবো। তো মেস্টারটা করে সল ছেড়ে দেখালাম কীরকম করে করলাম, খালি দেখলেই হয় কীরকম করে বাসটা করা যায়। অনেকে অনেক রকম করে করেন, একটা পার্টি 2টা করেন, তো আমি একটা পুরো একটা দিয়ে একটা উমালারাম একটু লম্বা লম্বা করি। তো অনেকটু হয়েছে, মাসাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এগুলো নিয়ে ভিডিওটা আসলে আসলে সবার ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা।